আসসালামুআলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মোমোরানি চ্যানেল। আজ আমি নিয়ে এসেছি পুষ্টিগুণে ভরপুর স্বাদের চিকেন ভেজিটেবল মোমো, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি আমরা শুরু করে দিই। আমাদের মোমোটি তৈরি করার জন্য প্রথমে মোমোর ডো তৈরি করে নিতে হবে। সেজন্য প্রথমে একটি বোলে 1 কাপ পরিমাণ ময়দা, 1 চিমটি পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ তেল দিয়ে মিশ্রণটি মেখে নেব। মিশ্রণটি মাখানোর পর অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ময়দাটি ভালোভাবে মেখে নেব। আমরা ডোটি তখনই রেস্টে দেব যখন দেখব যে ডোটি হাতে না লেগে যাচ্ছে। যখনই ডোটি রেডি হয়ে যাবে তখন আমরা 1 ঘন্টার জন্য ডোটি রেস্টে রেখে দেব। এখন আমরা তৈরি করব মোমোর ভিতরের পুরটি। পুরটি তৈরি করার জন্য নিয়ে নেব 1 কাপ পরিমাণ সিদ্ধ করা চিকেন, 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, 1 কাপ পরিমাণ গাজর কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ পাতা কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতন কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো ও শুকনো মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে মেখে নিব। এরপরে 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ ওয়েস্টার সস ও 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। 2 চা চামচ লেবুর রস, সামান্য পরিমাণ তেল, 1 টেবিল চামচ বাটার দিয়ে পুরটি ভালোভাবে মেখে নিব। পুরটি ভালোভাবে মাখানোর জন্য বেশি সময় নিব না, তাহলে কিন্তু পুরটিতে পানি উঠে যাবে। আমার মোমোর পুরটি বানানো শেষ। এখন আসেন মোমোর ডো দিয়ে মোমোর রেপারটি তৈরি করে ফেলি। 1 ঘন্টা পর মোমোর ডোটি ঠিক এইরকম হবে। এখন ডোটিকে আমরা কিছু ময়দা মাখিয়ে রুটির মতো বেলে নেব। বেলা হয়ে গেলে ঠিক এরকম গোল কাটার দিয়ে মোমোর রেপারটি কেটে নিব। আমি এখানে 4 ইঞ্চির একটি কাটা নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট একটি কাটা নিতে পারেন। দেখুন রেপারটি ঠিক এরকম পুরুত্ব হতে হবে। এখন রেপারে পুর ভরে মোমোর বিভিন্ন ডিজাইন তৈরি করে নিব। আমি এখানে 2টি ডিজাইন তৈরি করে দেখালাম। আপনারা চাইলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো ডিজাইন তৈরি করে দেখাবো।
আমার 1 প্লেট মোমো ডিজাইন করা শেষ। এখন আমি স্টিম করতে চলে যাব। এখন একটি চালনিতে কিছু পরিমাণ তেল ব্রাশ করে গরম পানির হাঁড়ির উপরে বসিয়ে মোমোগুলো রেখে 10 মিনিট মোমোগুলোকে স্টিম করে নিব। দশ মিনিট পর ঢাকনাটি খুলে নিব। দেখেন মোমোগুলো কত সুন্দর করে স্টিম হয়েছে। এই স্টিম করা মোমোগুলো এখন আমি পরিবেশন করে নিব। আমি আমার মোমোগুলো টমেটো সস এবং চিলি সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন মোমোগুলো দেখতে কত সুন্দর লাগছে। আমার তো এখনই জিভে জল এসে পড়েছে। আপনারা চাইলে বাসার সবার জন্য এই মজাদার, সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। দেখুন আমার মোমোটি কত সুন্দর, সফট, জুসি আর কালারফুল দেখতে হয়েছে। এই জুসি মোমোগুলো দেখে আমি আর না খেয়ে থাকতে পারছি না। তাই আসুন আর কথা না বাড়িয়ে একটু খেয়ে দেখি। বাহ, খুব দারুণ হয়েছে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।